বাংলাদেশ রেলওয়ের ৩,০০০ একরেরও বেশি জমি সারা দেশে বেদখলে আছে। শুধু ঢাকার ভেতরেই আছে ১২ একর, যার মূল্য কমপক্ষে ৫,০০০ কোটি টাকা। আর এই ১,০০০ কোটি টাকার সম্পদ উদ্ধারে লড়ছেন রেলের যে আইনজীবীরা। তাদের দিন হাজিরা কত জানেন? ৩২ টাকা মাত্র। অবাক হচ্ছেন? অবাক করা এমন অসংখ্য তথ্য নিয়ে আজ উন্মোচনে আমি কাউসার সোহেলি জানার চেষ্টা করব কেন উদ্ধার হয় না রেলের বেদখল হওয়া জমি। আজ আমরা অনুসন্ধান করব এক ইতিহাসের, ফুলবাড়িয়া রেল স্টেশন, ঢাকার। হঠাৎ কেন ১২৭ বছরের পুরনো সেই রেল স্টেশনের খোঁজ? বলছি, কিন্তু তারও আগে খুঁজে দেখতে চাই কোথায় ছিল ঢাকা শহরের প্রথম রেল স্টেশন ফুলবাড়িয়া। ১৮৯৫ সালে যখন ফুলবাড়িয়ায় রেল স্টেশন নির্মাণ করা হয়, তখন ঢাকা বলতে ছিল এখনকার পুরনো ঢাকা। ফুলবাড়িয়ার সঙ্গে রেলপথে যুক্ত হয় নারায়ণগঞ্জ ও ময়মনসিংহ। ১৯৫০ সালে অতি ঘনবসতিপূর্ণ এলাকা ফুলবাড়িয়ায় রেল চলাচল ঝুঁকিপূর্ণ হয়ে উঠলে কমলাপুরে নতুন রেল স্টেশন নির্মাণের কাজ শুরু হয়। ১৯৬৮-তে পুরোপুরি পরিত্যক্ত হয় ফুলবাড়িয়া রেল স্টেশন। একই সঙ্গে পরিত্যক্ত পড়ে থাকে ফুলবাড়িয়া এলাকায় রেলের প্রায় ২০ একর জমি। আর এখান থেকেই আমাদের অনুসন্ধানের শুরু। রেলের নিরাপত্তা বিভাগের কর্মী হেলাল উদ্দিন আর মাত্র ৯ মাস আছেন এই চাকরিতে। তারপরই যাবেন অবসরে। শুরুতে কিন্তু নিরাপত্তা কর্মী নয়, স্টেশন কাউন্টারে টিকিট বিক্রেতা হিসেবে চাকরি শুরু করেন ফুলবাড়িয়া রেল স্টেশনে। আর ভিতরে মানে এরিয়া দেওয়া ছিল খুব পাক্কা ছিল, বড় করে বুঝছেন, আম গাছ ইয়াটা ছিল, গেট দেওয়া ছিল ভিতরে। পরে আমরা যে পরিস্থিতি পাইছি, নগর টিকিট কাউন্টার একটা পাইছি। নগর টিকিট কাউন্টার। হ্যাঁ, কত বছর আগের কথা বলছি? প্রায় ৩০-৩৫ বছর আগের কথা বলতে বলছি। এই বঙ্গবাজারেই তো আপনার অফিস? এটা রেলের নিচ দিয়া এই সাইডে দিয়া এরকম কয়েকবার ঘর করছে, এরকম কি বুঝছেন। ওটা কি রেলের মার্কেট ছিল? হ্যাঁ, রেলের মার্কেট ছিল। অথচ ১২৭ বছর আগে প্রায় ২০ একর জমি অধিগ্রহণ করে নির্মাণ করা হয়েছিল ফুলবাড়িয়া রেল স্টেশন। এখন রেলের সেই সম্পদ বলতে শুধুই এই লাল অফিস ঘর আর মাত্র বিঘা খানেক জমি। ঢাকায় বাসা করব, হালায় লিজ নাও না, আমার জায়গা এটা হালায় এখন তো এখন এইভাবে দাবি। আমার বাপের জায়গা এটা হালায় জন্ম হয়েছি আমি এখানে। ঠিক কোনা সব মালিক, সব মালিক। ওই আনন্দবাজার যেটা সেইটা। ঠিক এখানটাতেই ছিল ঢাকার প্রথম রেল স্টেশন ফুলবাড়িয়া। আর ওই পেছনের দিকটি হচ্ছে আনন্দবাজার। এই আনন্দবাজার কখনো কোনোদিন বাংলাদেশ রেলওয়ে কাউকে বন্দোবস্ত দিয়েছে কিনা জানেন না রেল কর্মীরা, কিন্তু আমরা জানতে চাই এই আনন্দবাজারে এখন কারা থাকছে, তারা কিসের ভিত্তিতে নিজেদের মালিক দাবি করছেন তাও জানতে চাই। যাচ্ছি আনন্দবাজার। বঙ্গবাজার থেকে শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউট পর্যন্ত সড়কের এক পাশ ধরে রকমারি দোকান, গোডাউন, ওয়ার্কশপ, খাবার হোটেলের সারি। ফুলবাড়িয়া বাস টার্মিনালের আগ পর্যন্ত সড়কের ধারেও একইভাবে সারি বাঁধা দোকান। দোকানের দুই সারির মাঝে শত শত বসত বাড়ি, কোথাও বহুতল তো কোথাও আনন্দবাজার বস্তি। পানি বিল, বিদ্যুৎ বিল, গ্যাস বিল সব আছে। এটা কতদিন ধরে এইভাবে ব্যবসা করছেন? আমি ৪৬ বছর ধরে আছি। আমরা সিরাজুল ইসলামের আন্ডারে আছি। হ্যাঁ, এর কাছে তুলেছি আমরা। বাড়িওয়ালা থাকে ওপার, নদীর ওপার। ভাড়া কত দেন? ভাড়া ২০,০০০। ভাড়াটা কাকে দেন এখন? ভাড়া ওই যে যারা উঠাইছে হ্যাঁ। কে, তার নাম কি? তার নাম নূরজাহান। একই লোকেরা ভাড়া তোলে? হ্যাঁ। নাম কি তাদের? তাদের নাম বলতে পারি না। ছতলা সুরম্য আনন্দবাজার জামে মসজিদ কমপ্লেক্সের ছবি যখন তুলছি,
তখন হাজির এক ভদ্র মহিলা। জানতে চাইলেন কেন ছবি তুলছি আনন্দবাজারের। এটা তো জানা দরকার, একটা লোক আইছে ছবি তুলে বা কিছু। একটা লোক আসে নাই, মিডিয়া। জি জি, শুক্রবারও তো আসছে। শাহবাগ থানা মহিলা আওয়ামী লীগের সভাপতি। আপনার নাম জানি না। আমার নাম কল্পনা। এই জায়গা নিয়ে বঙ্গবন্ধুর আমল থেকে ঝামেলা চলতেছে। প্ল্যান হচ্ছে যে এই জায়গার মধ্যে এটা করবে সেটা করবে, বাট কোনো রকমভাবে কোনো সরকারি এটাকে মানে প্ল্যান সাকসেস করতে পারে। রেলের কাছে কোনো এভিডেন্স নেই। আমাদের এই জায়গা নিয়ে অনেক দীর্ঘদিন যাবত মামলা চলে। মামলা আবার পার্মানেন্ট ইনজেকশন জারি করা জায়গার উপরে। আচ্ছা, আরেকবারও ভাঙতে আসছিল, আমি ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলছি। আসলেই কি রেলের কোনো জায়গা নেই এখানে? তাহলে কে মালিক এই জায়গার জানা জরুরি। নিজেকে ভূমি মালিক পরিচয় দিয়ে এই নেত্রী আরও বললেন, স্থানীয় সংরক্ষিত আসনের কমিশনার চামেলি আপাও এই সম্পত্তির উত্তরাধিকার সূত্রে মালিক। আপনারা কি কোনো মামলা চালাচ্ছেন মালিক পক্ষ হিসেবে? না, ওই সব চামেলিরা চালায়। মামলার পেপার টেপার সব ওদের কাছে, ওরা কখনো দেয় না। আমরাও তো মনে করেন পয়সা টয়সা ইনভেস্ট করছি এখানে। নেত্রীর হাত থেকে ছাড়া পেয়ে আরেকটু এগোতেই আমাদের ডাক পড়ল আনন্দবাজার বণিক সমিতির বর্তমান কমিটির পক্ষ থেকে। সরাসরি ক্যামেরায় কথা বললেন না কেউ, তবে জানালেন নানান তথ্য। সিরাজুল ইসলাম 1988 সনে একটা বরাদ্দপত্র দিয়ে গেছে মালিকানায় যে মার্কেট করে। কাকে দিছে? দোকানদারদেরকে। বণিক সমিতিকে। চামেলি আপা একজন পার্টি আর কি মামলার। উনি সৈয়দ সিরাজুল ইসলামের মেয়ে, ঠিক আছে, উনিও পার্টি, আরো পার্টি আছে। বণিক সমিতিরও একই বক্তব্য। চামেলি কমিশনার জানেন সবকিছু। বণিক সমিতির সভাপতি মিজানুর রহমান কমিশনারের দুলাভাই। দুজনার সঙ্গেই কথা বলবো আমরা। প্রথম গন্তব্য ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের 13, 19, 20 নম্বর ওয়ার্ডের সংরক্ষিত আসন 5 এর কমিশনার রোকসানা ইসলাম চামেলির কার্যালয়ে। মুঠোফোনে বারবার চেষ্টা করেও পাওয়া গেল না কমিশনার চামেলিকে। আনন্দবাজার মসজিদ কমিটি ও বণিক সমিতির সভাপতি কমিশনার চামেলির দুলাভাই অ্যাডভোকেট মিজানুর রহমানের দাবি, রেলওয়ে অধিগ্রহণ করা জমি ভুল মৌজায় দখল করেছিল। এর বিরুদ্ধে গত 40 বছর ধরে বংশ পরম্পরায় মামলা লড়ে যাচ্ছেন তারা। আমরা রেলের অবৈধ জায়গায় নাই, আমরা বৈধভাবে আছি। রেল যে সকল কথাবার্তা বলে সব অবৈধ। রেল অনিয়ম করে। আপনি কি ভিত্তিতে বলছেন? মিনিস্টার সাহেব বসেন এখান থেকে কোয়ার্টার কিলো দূরে, উনি উইদাউট ইনজেকশন আমাকে থাকতে দিবেন? আপনি বলেন। আমাদের ইনজেকশন আছে, আমাদের ভায়োলেশন কেস আছে, আমাদের 4-5টা মামলা রেলের বিরুদ্ধে বর্তমানে আদালতে বিচারাধীন আছে। যেমন ডিস্টার্ব আসছে তেমন মামলা হয়েছে। সিটি কর্পোরেশন মেয়রের বিরুদ্ধে মানহানি মামলা করেছি। আমাকে অবৈধ বললে আমি মামলা করি, পত্রিকায় লেখলে মামলা করি। আমি কোনো সংবাদকর্মী বা সংবাদকর্মীর মালিক আমাকে অবৈধ বলে না। রেল ওদের কিছু বলায়। তাহলে রেলের বিরুদ্ধে মামলা করছেন না কেন? আপনার রিপোর্ট যদি আমার বিরুদ্ধে করা আমি করবো। রেলের বিরুদ্ধে মামলা করবেন, কিন্তু কোনো সাংবাদিক বিরুদ্ধে মামলা করা তার কাজে বাধা সৃষ্টি করে না? তার কাজের বাধাটা সে বলতে পারবে, কিন্তু আমাকে তো সেটা নিতে হবে। 47 বছরের পুরনো মামলা চলবে আরো 60 বছর, ভবিষ্যৎবাণী দিলেন অ্যাডভোকেট মিজানুর। রেলওয়ের বিরুদ্ধে ভুল মৌজায় জমি অধিগ্রহণের যে অভিযোগ তিনি করলেন, বিষয়টি আসলেই কি তাই? উত্তরের সন্ধানে এবার কমলাপুরে রেলওয়ের কানুনগো অফিসে। 21 হলের দক্ষিণ পাশে 3.97 এর ভিতরে মনে করেন 32টার মতো আছে বহুতল। মসজিদের এই পাশে একবারে পুরো বড় বড় বিল্ডিং গুলো কিন্তু রেলওয়ে সব রেলওয়ে। তফসিল দাগ নম্বরে তো রেলের সম্পত্তি হিসেবেই আছে। সর্বশেষ রেকর্ডে মানে সব ঢাকা মহানগর জুড়ে রেলওয়ে জানালেন সীমাবদ্ধতার কথাও। উচ্ছেদের নেওয়া হয়েছিল কিন্তু পারে না, খুব বড় বড় ব্যক্তিরা জড়িত আছে। বললেন উচ্ছেদের আগে মামলা শেষ হওয়া জরুরি, কিন্তু আইনজীবীদের হাজিরা জটিলতা এক্ষেত্রে আরেকটি বড় দুর্বলতা। হাজিরা অনুযায়ী মামলা নিষ্পত্তি হলে বিল করবে। হাজিরা কত ওনাদের? খুব কম। আমি এটুকু জানি যে ব্রিটিশ আমলে রেডি আছে 40 টাকা না কত টাকা, এই জন্য অনেক সময় মানে অনীহা প্রকাশ করে। 40 টাকা একদিনের বিল, এরকমই মনে হয়। কি এই হাজিরা জটিলতা? সরাসরি জানতে চাই আইনজীবীদের কাছ থেকেই। আনন্দবাজারের প্রায় 4 একর জমির মালিকানা দাবিতে 1984 সালে
হারুনুর রশিদ ও মমতাজ বেগম গং মামলা করেন। রেলের পক্ষে গত 10 বছর সেই মামলা লড়ছেন অ্যাডভোকেট মহিউদ্দিন মাসুক। সরকার হিসাবে এরকম 32 বা 30-32 টাকা এরকম একটা হিসাব আছে। আমরা যেহেতু এটা এত কম, 1000 এত কম, আমরা এটা নিয়ে আর মাথা ঘামাই না। ওদেরও সমস্যা, ওরা বলেও যে তাহলে আপনারা বিল করার সময় বিভিন্ন খরচ দেখিয়ে এটা সে খরচ হয়েছে বা এটা শোনানো হয়েছে বলে আমরা একটা বিল করে দিই। অন্যান্য মামলা আছে, সেক্ষেত্রে আমরা কাজটা একসাথেই ওই কারণে আমি শুধু রেলওয়ের কাজ করি না। এখানে আরেকটা জিনিস আছে, আমি একটা গভর্নমেন্টের একটা প্রতিষ্ঠানের সাথে জড়িত আছি। এটা আমাদের লয়ের হিসাবে আমাদের একটা আইডেন্টিটি হিসাবে আমাদের কাজ করে। দেখালেন তার হাতে আসা মামলার পুরনো দলিলপত্র, তবে জানেন না তার আগে কে কবে থেকে লড়ছেন এই মামলা। 94 সালের এই মামলাটির কোনো ধারাবাহিকতা আপনার কাছে কি আসছে রেলের কাছ থেকে? হ্যাঁ, ওদের ধারাবাহিকতা আসার কারণে তো আমি এটা তার মধ্যে দাখিল করেছি। আমার কাছে যে মামলাগুলি আছে এই মামলা কোনটাতেই কোনো স্টে নেই। হাইকোর্টে রেলের মামলা লড়েন ব্যারিস্টার শাহেদ আলম। এই মুহূর্তে রেলের শখানেক মামলা লড়ছেন তিনি। 1984 সাল থেকে রেলের আইনজীবী ব্যারিস্টার শাহেদও জানালেন বিল পেমেন্ট নিয়ে অ্যাডভোকেট মাসুকের মতোই একই অভিজ্ঞতা। 32 টাকা দিন হাজিরা ধরে জজ কোর্টে উকিলরা হাইকোর্টে আগে কম ছিল, এখন একটু বাড়াচ্ছে বোধহয়। তাহলে আপনি কেন করেন কাজ? আমরা পুরোনো মক্কেল তো এই জন্য ছাড়ি না। বললেন জমি উদ্ধারের মামলা নয়, বরং রেল কর্মকর্তাদের বিরুদ্ধে হওয়া আদালত অবমাননা মামলা প্রসঙ্গে কর্তৃপক্ষ বেশি আগ্রহী। আর এখন রিট পিটিশন বেশি হচ্ছে, রিট পিটিশন আর কন্টেম্পিটিশন প্রচুর হয়। অফিসার ইনভলভ তো ওইগুলোতে করে ওই একটা চাপ দেয়। তাহলে এই ফুলবাড়িয়া বা এই ধরনের সম্পত্তি নিয়ে যে মামলাগুলো আছে এগুলোর ব্যাপারে আগ্রহী না রেল? না তো। কেন এত কম সম্মানী রেলের আইনজীবীদের? কেনই বা মামলা শেষ হয় না 47 বছরেও? এই দুই প্রশ্নের উত্তরের খোঁজে এবার আমরা হাজির রেলওয়ের পূর্বাঞ্চলের আইন কর্মকর্তা সালাউদ্দিন আহমেদের কাছে। ঢাকায় তার নিজস্ব অফিস নেই, তাই সরাসরি সাক্ষাৎকার নয়, জানালেন বিভিন্ন তথ্য। জজ কোর্টে শুনানি করে তো আমার লাভ হচ্ছে না এখন, কারণ মামলা তো টাইটেল আমাদের পক্ষে আসবে, আমরা ধরে রাখছি। কিন্তু আপনি উচ্ছেদ যদি নেন, আমরা মতামত দিয়ে দিয়েছি, ব্যারিস্টার মতামত উচ্ছেদ করতে আইনগত কোনো বাধা নেই। বণিক সমিতির সভাপতি উনি বলছেন এখানে স্থায়ী নিষেধাজ্ঞা আছে, অতএব এটা কোনোভাবেই এখানে কোনো রকম কোনো স্থায়ী নিষেধাজ্ঞা নেই। ওরা একটা রেকর্ড দেখা, সিএস থেকে মহানগর পর্যন্ত বর্তমান রেকর্ড পর্যন্ত বাংলাদেশ রেলের নামে শুদ্ধভাবে রেকর্ড প্রচারিত হয়েছে। জানালেন 1960 সালের বিধি মেনে সম্মানী দেয়া হয় আইনজীবীদের, যা সম্প্রতি কিছুটা বাড়ানো হয়েছে। আসলে কি হাজিরা 32 ছিল? আগে ছিল। কত সাল পর্যন্ত হাজিরা 32 টাকা? 21 আগে বললাম। তাহলে একজন আইনজীবী এই আইনটা লড়বেন কেন? তার কি লাভ এত অল্প টাকা? একটা কথা বলি, কিছু চার্জেস সিলেট একটা আইনজীবী আছে, 30 টাকার প্রতি নো ইন্টারেস্টেড। উনি বলছেন যে আমি আমার সুনাম আমি রেলের মামলা করছি। স্বীকারও করলেন কম সম্মানীর কারণে আইনজীবীদের অনেকেই মামলা লড়তে আন্তরিক নন। মামলার ধরন দেখে বুঝতে পারি যে যেমন গামড়ে উকিল একদম লোক তো না। ওই যে আগে 500 টাকা দিতাম, 1000 টাকা দিতাম, ওই আগে নীতিমালায় মামলা লড়তো না, প্রায় ওই যে হাজিরা দিয়েছে। এখন টাকা যখন বেড়ে গেছে, এখন দুই দৌড়াচ্ছে। ফুলবাড়িয়ার আনন্দবাজারের প্রায় 4 একর সম্পত্তির মালিকানা দাবিদার এখন 121 জন। মগবাজারেও আছে এমন 3 একর সম্পত্তি, যা গত 30 বছরে কোনো খোঁজ খবর রাখেনি বাংলাদেশ রেলওয়ে। তবে কি মগবাজারও এখন ফুলবাড়িয়ার পথে হাঁটছে? রাজিবুল গনি জন্মসূত্রে বড় মগবাজার এলাকার বাসিন্দা। রেলের সম্পদের সঙ্গে তার জীবনের যোগসূত্র অনেক পুরনো, তবে সেটি এখন তার ও তার পরিবারের জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। বেদখল হওয়া সম্পত্তি নিয়ে তিনি প্রশ্ন তোলায় তার কিশোর সন্তানও হয়েছে হামলার শিকার। রেলওয়ে সম্পত্তির সঙ্গে আমাদের সম্পত্তিটা লাগোয়া সম্পত্তি, এখানে একেবারেই বসবাসের অযোগ্য। তারা এখানে প্রায় প্রতি রাতেই এখানে মদ গাঁজা আসর হয় এবং রাত্র 2টা-3টা পর্যন্ত এখানে চলে। তো এখানে বাধা দিতে গেলেই আমি যেহেতু তাদের বিভিন্ন অনিয়ম তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াই, সে কারণেই আমার ছেলের উপরে হামলা এসেছে। সেই জমিটা এখন দখলে আছে আজাদুর রহমান, মনিরুজ্জামান খান, ওয়াহিদুল্লাহ খানকে আমরা রেল কর্তৃপক্ষ বরাবর লিখিতভাবে
তাদেরকে অবহিত করি তাদের সম্পত্তি দখলমুক্ত করার জন্য, কিন্তু এ অদ্যাবধি কোনো প্রকার কোনো উদ্যোগ পরিলক্ষিত হয়নি। 1960 সালে বড় মগবাজার মৌজার 7001 ও 7012 দাগের 3 একর সম্পত্তি অধিগ্রহণ করে বাংলাদেশ রেলওয়ে। এখন রেল লাইন ও এর দুপাশের 10 ফুট পর্যন্ত দখলমুক্ত আছে মাত্র, বাকি সম্পত্তির এক চুলো ফাঁকা নেই। লাল যেটা আছে একদম পুরোটাই। মূল যিনি মালিক ছিলেন তার উত্তরসূরি হিসেবে তারা ক্ষতিপূরণ নিয়ে গেছে। তারা ক্ষতিপূরণ নিয়ে গিয়েছে, ক্ষতিপূরণ নিয়েছে, ক্ষতিপূরণ বিক্রিও করে ফেলা হয়েছে। ক্ষতিপূরণ কার নামে হয়েছিল? ক্ষতিপূরণ হয়েছে হাবিবুল্লাহ খান এবং সাথীদা বেগম। কোথাও গোডাউন তো কোথাও গ্যারেজ, কোথাও আবার পাকা দালান ঘর, আছে বিদ্যুৎ সংযোগ, ওয়াসার পানির সুব্যবস্থাও। এই মালিকের নাম কি? মিটারের মালিক নাম হোসেন, আবুল হোসেন। ও, ডিজিটাল মিটার। বাড়িওয়ালা কে? বাড়িওয়ালা একজন, বারাদা একজন, খার একজন। আপনার বাড়িওয়ালার নাম কি জানেন? বুট্টু মিয়ার, বিজয় বুট্টু মিয়ার। ওসিসি বিট করা আছে, সামনে কি করতেছে এটাও বাসতাছে। মালিকের নাম কি? আদাব। পাশে আছে 5টা গ্যারেজ, আর রাস্তার ওই পাশটায় শুধু এই এক স্পটেই পাওয়া গেল 5 মালিক। তবে কারণ আমি বাংলাদেশ রেলওয়ে নয়। আজাদ আঙ্কেল, আজাদ মিয়া। আর ভাতিজা? ওটা শিয়া, ওনারা আছে 4 ভাই, 3 ভাই নাকি 4 ভাই আছে, শিবু, বুট্টু আর হইলো বিগুলা ব্যাপারী, চাঁদ ব্যাপারী, জামে মসজিদ, তাদের নামে ব্যাপারী বংশ। ওরাই খাচ্ছে। এবার মুখোমুখি জমির মালিকানা দাবিদার ও বর্তমান ভোগ দখলকারী ব্যাপারী পরিবারের অন্যতম 2 সদস্য আজাদ রহমান ও মনিরুজ্জামান খান ভুট্টুর। রেল জায়গাটা আমার দাবি করতে পারতেছে না, কারণ একটাই, কারণ রেল জায়গা এখন করেনি, জায়গা রেল এই জায়গাটা নিচে নিয়ে এই জায়গা থেকে মাটিটা নিয়ে গেছে, মাটির টাকাটা আমাকে দিয়ে দিচ্ছে। জায়গা তো আমারই পড়ে গেছে 1960 সাল থেকে 1922 সাল। ঠিক আছে, রেলওয়ে এই পর্যন্ত তাদের ম্যাপ থেকে শুরু করে সবকিছু করছে। আপনার জায়গা আমি ভোগ করতেছি, আপনি আমাকে বলবেন না যে ভাই জায়গাটা তুমি ভোগ করতেছো, জায়গাটা তুমি ছেড়ে দাও। সম্পত্তির এই মালিক দাবিদাররা দিলেন অভিনব প্রস্তাব। সেটা হচ্ছে যে আপনার কাছে যদি সুন্দর কোনো ওয়ে থাকে, প্লিজ গাইড আস। আমার মনে হয় আমরা একসাথেই কাজ করি। তুমি আমার ছোট বোনের মতোই, ঠিক আছে। আমার কথা হচ্ছে হাসি না, একটা জিনিস যদি তোমার ঢাকা শহরে হয় সম্পদ, তুমি তো ইলিগালি করতেছো না, তুমি তো লিগেলি করবা। লিগেলি কি তুমি লিগেল ওয়েতে যে কোনো কানেকশন করেই তুমি করবা। আমার মনে হয় তুমি এই পথে হাঁটো। নিউজটা আপাতত তোমার কাছেই রাখো, ঠিক আছে। আর তোমাকে আমি এখন বোন ডাকলাম, তুমি আমাকে এখন এক কথা করে পরে আরেকটা কাজ করলা, তখন কিন্তু আমি তোমাকে বোন হিসেবে দেখবো না। আবারও হুঁশিয়ারি, তবে এবার মামলা নয়, হয়তো অন্য কিছু। প্রস্তাব হুঁশিয়ারি সঙ্গে নিয়ে আমরা হাঁটলাম রেকর্ড অধিদপ্তরের পথে। জানা দরকার সর্বশেষ রেকর্ডে কি আছে এই জমির পরিচয়। জমির মালিক আসলে কে? বাংলাদেশ রেলওয়ে না হেদু ব্যাপারী আজাদ রহমানরা? রেকর্ড বলছে মালিক বাংলাদেশ রেলওয়ে, আর রেলের ভূসম্পত্তি কর্মকর্তার সাফ জবাব, মাটি নয়, জমি অধিগ্রহণ করে বাংলাদেশ রেলওয়ে। এ জমিও রেলের অধিগ্রহণ করা নিজস্ব সম্পদ। মগবাজার মাটি কাটা জোন, যেটা আপনাদের দেয়া তথ্য অনুযায়ী 6 একর বেদখলে আছে। আমাদের 2 ধরনের প্ল্যান রয়েছে। এই অবৈধ স্থাপনাগুলো আমরা হয় উচ্ছেদ করব, অথবা আমরা মাস্টার প্ল্যান করে টেন্ডারে বাণিজ্যিক প্লট হিসেবে আমরা টেন্ডার করে দেব। দখলে নেওয়ার জন্য কি কি পদক্ষেপ এখন পর্যন্ত নিয়েছে? হ্যাঁ, আনন্দবাজারটার ফ্যাক্ট হচ্ছে যে উপর থেকে বাংলাদেশ রেলওয়ে আমাদেরকে সিদ্ধান্ত জানালে আমরা সেটা দখলের চেষ্টা করব। ঢাকার ভিতরে বড় উচ্ছেদ করা আপনিও জানেন, এটা অনেক সময় সমস্যার সম্মুখীন হতে হয় আমাদেরকে। বেটার সলিউশন মানে অনেক সময় পলিটিক্যাল চাপ থাকে, অন্যান্য চাপ থাকে, তখন তো আসলে করা সম্ভব হয় না। শুধু ঢাকা শহরের এই 12 একরই নয়, সারা দেশে রেলের 3000 একরেরও বেশি সম্পত্তি বেদখলে। এসব সম্পত্তি উদ্ধারে কি করছে বাংলাদেশ রেলওয়ে? প্রশ্ন ছিল মহাপরিচালকের বরাবর। তবে গণমাধ্যমের মুখোমুখি হননি তিনি। তার দফতর থেকে দেয়া লিখিত জবাবে বলা হয়েছে, আনন্দবাজারের 3.97 একর জমি সম্পূর্ণ রেলের সম্পদ। বিভিন্ন আদালতে এ সম্পদ নিয়ে 5টি মামলা চলছে। মামলার আইনগত দিক বিবেচনায় সহসাই উচ্ছেদ কার্যক্রম হাতে নেওয়া হবে। ঢাকা ও সারা দেশের রেলভূমি দখল মুক্ত করে পাবলিক প্রাইভেট পার্টনারশিপের মাধ্যমে তা
আইমুখী খাতে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছে সরকার, যা চট্টগ্রাম ও খুলনায় বাস্তবায়ন শুরু করেছে রেল কর্তৃপক্ষ। পদ্মা সেতু গড়তে রাষ্ট্রের খরচ হচ্ছে 30,000 কোটি টাকা। রেলের বেহাত হওয়া অন্তত 3,000 একর সম্পত্তি বিক্রি করে হয়তো আরেকটি পদ্মা সেতুই বানানো সম্ভব হতে পারত। কারণ শুধু ঢাকা শহরের বেদখলে যাওয়া রেলের 12 একর জমির দামই যখন 4,000 কোটি টাকারও বেশি, তবে সেজন্য উদ্ধার করতে হতো এই হাজার হাজার কোটি টাকার রেলের সম্পদ। মাত্র 32 টাকা দিন হাজিরার আইনজীবী নিয়োগ করে কচ্ছপ গতিতে মামলা লড়িয়ে বা উচ্ছেদ নির্দেশের অপেক্ষায় বছর পার করে আদৌ কি সম্ভব রেলের বেহাত সম্পত্তি উদ্ধার করা?